আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমি আছি বরিশাল সদরের চরবাড়িয়া গ্রামে। তো এই চরবাড়িয়া এর পাশেই রয়েছে কীর্তনখোলা নদী। আর এই কীর্তনখোলা নদীকে কেন্দ্র করেই এই নদীর পাশেই গড়ে উঠেছিল এক জনবসতি। সেই জনবসতি প্রতি বছর এক প্রাকৃতিক দুর্যোগ তথা নদী ভাঙনের কারণে বিলীন হয়ে যাচ্ছিল নদীগর্ভে। 2015 থেকে 2020 সালের মধ্যে এই 5 বছর টোটাল 500 থেকে 600 পরিবার নিঃস্ব হয়ে গেছে শুধুমাত্র এই প্রাকৃতিক দুর্যোগ নদী ভাঙনের কারণে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিছু সিসি ব্লকের উপরে। এই ব্লকগুলো বেসিক্যালি বানানো হয়েছে, এখানে ভেড়িবাঁধ বানানো হবে। আর এই ভেড়িবাঁধ বানানোর পরে আশা করি এই নদী ভাঙনের যে প্রকোপ সেটা এই চরবাড়িয়া গ্রাম থেকে বিলীন হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি হতে হয়তো বা 2 থেকে 3 বছর সময় লাগবে এই ভেড়িবাঁধ তৈরি হতে। এই ভেড়িবাঁধ এই চরবাড়িয়া থেকে মোটামুটি বেলতলা পর্যন্ত, সেটা হচ্ছে আমাদের বরিশালের প্রাণকেন্দ্রের কাছে অবস্থিত, এত বিস্তৃত একটি ভেড়িবাঁধ বানানো হবে। তো সেই কাজগুলোই এখানে চলছে এই নদীর পাশেই। তো চলুন আমরা সেখানে যাই এবং তারা কি করছে সেগুলো দেখে আসি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তারা সিসি ব্লকগুলো তৈরি করছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন সিসি ব্লকগুলো ওইখানে ফালানো হচ্ছে। আজকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।